সমস্ত ভিউয়ারদের জানাই আলম স্টাডি সেন্টারে স্বাগত। আজ তোমাদের সাথে গণিতের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করব। নাম্বার সিস্টেম, যেখান থেকে চাকরির পরীক্ষায় খুব প্রশ্ন আসে এবং নাম্বার সিস্টেম তোমাদের গণিতে অতি অবশ্যই জানতে হবে, কারণ নাম্বার ছাড়া গণিত অসম্পূর্ণ। তাই আমাদের প্রথম নাম্বার সিস্টেম সম্পর্কে ধারণা, বেসিক ধারণা এবং তার সম্পর্কে যে সমস্ত পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো আমরা সব কিছুই জানব। এছাড়াও গণিতের বিভিন্ন অধ্যায়ের ভিডিও আপলোড করা হয়েছে, সেগুলো যদি না দেখে থাকো প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এবং জিকে থেকে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সংবিধান সে সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে, যদি সেগুলো না দেখে থাকো তো সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখে নাও এবং ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে তোমাদের নাম্বার সিস্টেমের সম্পর্কে কোনো আর ডাউট থাকবে না, সমস্ত কিছু জানা থাকবে। ঠিক আছে, তা আমরা শুরু করি। নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম জানার আগে আমাদের জানতে হবে ফেস ভ্যালু ও প্লেস ভ্যালু। কোনো একটা সংখ্যার প্লেস ভ্যালু কত এবং ফেস ভ্যালু কত। তো ধরো কোনো একটা সংখ্যা আছে, আমি ধরে নিলাম সংখ্যাটা হলো 7852। ঠিক আছে, এটা হলো একটা সংখ্যা যার এই 2, 5, 8, 7 এগুলো হলো প্রতিটি ডিজিট বা অঙ্ক। ঠিক আছে, তাহলে এটা পুরোটা হলো একটা সংখ্যা যার প্রত্যেকটা আমি ধরলাম একটা করে একটা ডিজিট। ঠিক আছে, তো তার ফেস ভ্যালু কীভাবে বের করব? ফেস ভ্যালু হচ্ছে যে প্রতিটা সংখ্যার যে ডিজিটগুলো আছে তার ডিজিটগুলো যে নিজস্ব ভ্যালু, সেগুলি হচ্ছে তার ফেস ভ্যালু। যেমন এই সংখ্যাটার ক্ষেত্রে যদি জিজ্ঞেস করা হয় যে 2 এর ফেস ভ্যালু কত, 2 এর ফেস ভ্যালু হবে 2। জিজ্ঞেস করা হয় 5 এর ফেস ভ্যালু কত, 5 এর ফেস ভ্যালু তবে হবে 5। যদি জিজ্ঞেস করা হয় 8 এর ফেস ভ্যালু কত, ফেস ভ্যালু তখন হবে 8। যদি জিজ্ঞেস করা হয় এই সংখ্যাটার ক্ষেত্রে 7 এর ফেস ভ্যালু কত, তখন হবে 7। তাহলে ঠিক আছে, জানলাম আমরা তাহলে যে ফেস ভ্যালু হচ্ছে কোনো একটা সংখ্যার যে ডিজিটগুলি আছে সেই ডিজিটগুলোর নিজস্ব ভ্যালুগুলি হচ্ছে তার ফেস ভ্যালু। ঠিক আছে, এবার আমরা জানবো প্লেস ভ্যালু কি। প্লেস ভ্যালু একটা নাম আছে, যেটা নাম হচ্ছে লোকাল ভ্যালু। ঠিক আছে, লোকাল ভ্যালু বলা হয় প্লেস ভ্যালুকে। তো প্লেস ভ্যালু এই সংখ্যাটির ক্ষেত্রেই দেখো যে আমি 7852 এর যদি আমি প্লেস ভ্যালু বা লোকাল ভ্যালু বের করি, সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে 2 এর প্লেস ভ্যালু হবে 2, যেহেতু এটা একক সংখ্যাতে আছে। ঠিক আছে, এবার 5 এর প্লেস ভ্যালু হবে কত, হবে 50। ঠিক আছে, এবং 8 এর প্লেস ভ্যালু হবে 800 এবং 7 এর প্লেস ভ্যালু হবে 7000। কী হবে দেখো, তাহলে কি হবে, যখন একক স্থানে যেটা থাকবে সেটা তার প্লেস ভ্যালু, যখন দশকে থাকবে তখন তার পরে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা মনে মনে 0 ধরে নেব, সেটা হবে তার প্লেস ভ্যালু। যখন শতকে থাকবে তখন কি হবে, সে শতকটা যারা থাকবে, অর্থাৎ এখানে 8 আছে, তারপরে দুটো আমি 0 ধরে নেব, সেক্ষেত্রে হবে 800। এবং যদি আমি হাজারের ঘরে যখন থাকবে তখন তারপরেগুলো সবগুলোকে আমি 0 মনে মনে ভাববো, তাহলে হবে 7000। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে কি হবে, যদি আমি অন্য একটা উদাহরণ নিই, যদি ধরলাম 852, এক্ষেত্রে দেখো 2 এর প্লেস ভ্যালু হবে 2, 5 এর প্লেস ভ্যালু হবে 50 এবং 8 এর প্লেস ভ্যালু হবে 800। ঠিক আছে, এমন যদি একটা আমরা উদাহরণ ধরি 1052। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে 2 এর প্লেস ভ্যালু হবে 2, 5 এর হবে 50, 0 হবে 0 এবং 1 এর হবে 1000। ঠিক আছে, তো প্লেস ভ্যালু বুঝতে পারা গেল, কিছুই না, শুধুমাত্র এই যে এককে ঘরে যেটা থাকবে সেটা শুধুমাত্র 2,
যখন 5-এর বলবে তখন হবে তার পরেরটাকে শূন্য ধরবো মনে মনে, সেটা হবে পুরোটা তার প্লেস ভ্যালু। এবার যখন 8-এর বলবে তখন আমি বাঁ দিকটা তো বাদ দেবই, তার সঙ্গে সঙ্গে ডান দিকটাকেও আমি শূন্য ধরে নেবো। তাহলে 8-এর প্লেস ভ্যালু হবে এক্ষেত্রে 800, ঠিক আছে। আর 7-এর প্লেস ভ্যালু হবে 7000, ঠিক আছে। তাহলে প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু সম্পর্কে আমরা পুরো জানতে পারলাম। ফেস ভ্যালু শুধুমাত্র ডিজিটটির যে আসল যে মান আছে সেই মানটাকে আমরা বলবো ফেস ভ্যালু, এবং প্লেস ভ্যালু কোনটা সেটা হচ্ছে দেখলাম, ঠিক আছে। এককে থাকলে শুধুমাত্র সেটা হবে, দশকে থাকলে তার সঙ্গে একটা শূন্য, শতক থাকলে তার সঙ্গে দুটো শূন্য, এবং হাজার থাকলে তার সঙ্গে 3টে শূন্য, ঠিক আছে। এরপর আমরা জানব ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। ন্যাচারাল নাম্বার হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যে সকল সংখ্যা আমরা গণনা করি, যেমন 1, 2, 3, 4, 5 ডট ডট চলে যাচ্ছে, সব হচ্ছে কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। কিন্তু মনে রাখবে শূন্য কিন্তু ন্যাচারাল নাম্বার নয়, অর্থাৎ শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে ন্যাচারাল নাম্বার কোনগুলো? আমরা যেগুলো গণনা করি 1, 2, 3, 4, এখানে তুমি যত ধনাত্মক সংখ্যাগুলো যত আছে +1, +2, +3 যত আছে সবগুলো হচ্ছে কি ন্যাচারাল নাম্বার। তাহলে এখানে কি শূন্যটা নয় এবং মাইনাসগুলো নয়, -1, -2, -3 এইগুলো কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার নয়, ঠিক আছে। তাহলে ন্যাচারাল নাম্বার হচ্ছে 1, 2, 3, 4 এগুলো, আর শূন্যটাও নয় এবং মাইনাসগুলো নয়, স্বাভাবিক সংখ্যা। এবার আছে হোল নাম্বার। এই ন্যাচারাল নাম্বারগুলোই তার সঙ্গে যদি শুধুমাত্র আমরা শূন্য যোগ করে দিই, তাহলে 0, 1, 2, 3, 4, 5 এই ডট ডট করে চলে যাচ্ছে, তাহলে এইগুলো সব হচ্ছে হোল নাম্বার বা সমস্ত সংখ্যা বা সমগ্র সংখ্যা। তাহলে হোল নাম্বার কোনগুলো? ন্যাচারাল নাম্বারগুলোই, তার সঙ্গে শুধুমাত্র যদি শূন্য আমরা যোগ করি বা শূন্য অ্যাড করি সেক্ষেত্রে হবে হোল নাম্বার, ঠিক আছে। তাহলে ন্যাচারাল নাম্বার আর হোল নাম্বার কোনোটা পার্থক্য নয়। ন্যাচারাল নাম্বারকে শুধুমাত্র যদি আমি তার সেই দলে যদি আমি শূন্যকেও দিয়ে দিই তাহলে সেটা হবে হোল নাম্বার, ঠিক আছে। ন্যাচারাল নাম্বার হোল নাম্বার সম্পর্কে এখনও জানার নেই, এটা এইগুলো জানলেই হবে। ন্যাচারাল নাম্বার আর হোল নাম্বার কি জানা গেল। এবার আমাদের জানতে হবে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। ইন্টিজারকে বলা হয় পূর্ণ সংখ্যা, ঠিক আছে। পূর্ণ সংখ্যা কোনগুলো? 0, +-1, +-2, +-3 ডট ডট করে, অর্থাৎ দশমিকগুলো বাদ দিয়ে 0.1, 0.2 এগুলো হবে না। যেগুলো দশমিক ছাড়া, যেগুলো একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ বুঝতে পারছি এগুলো সব পূর্ণ আছে, কিন্তু সেটা ধনাত্মক হতে পারে বা ঋণাত্মক উভয় হতে পারে, এবং শূন্যটাও, সেগুলো সবগুলো কি হচ্ছে একটা পূর্ণ সংখ্যা হিসেবে আমরা গণনা করতে পারি, ঠিক আছে। কিংবা বাই এগুলো কিন্তু হবে না, ঠিক আছে। ভগ্নাংশগুলো হবে না, দশমিকগুলো হবে না, কিন্তু পূর্ণ সংখ্যা হবে এগুলো। তাহলে ইন্টিজার কোনগুলো আমরা পাচ্ছি? 0, +1, -1, +2, -2, +3, -3 হবে যত ধর পর্যন্ত +100, -100 এভাবে তুমি যত পারে যাও, কিন্তু এই ভগ্নাংশ হবে না এবং দশমিকগুলো হবে না। তাহলে পূর্ণ সংখ্যা জানলাম 0 থেকে +-1, +-2, +-3 এইভাবে তুমি যত দূর +-1000, +-1 লক্ষ এবার তুমি যত দূর যেতে পারো যাও, সেক্ষেত্রে সবগুলো হবে পূর্ণ সংখ্যা। এবার আমরা জানব ইভান নাম্বার বা জোড় সংখ্যা। ইভানকে বলা হয় জোড় সংখ্যা। জোড় সংখ্যা কীভাবে বের করব? যে সংখ্যাগুলি 2 দ্বারা ভাগ করা যায়, যেসব সংখ্যাগুলি 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে কি হবে? 0, 2, 4, 6, 8, 10, 12, 14 এভাবে তুমি যতদূর যাবে যেগুলি 2 দিয়ে ভাগ করা যায় সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে কঠিন কিছু না, শুধুমাত্র যেগুলো জোড় সংখ্যা হবে সেগুলো হচ্ছে 2 দিয়ে ভাগ করা যাবে, সেগুলো হচ্ছে 2 দ্বারা বিভাজ্য, সেগুলো হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে বিজোড় কোনগুলো? যেগুলি জোড় নয় সেগুলি বিজোড়। তাহলে যেগুলো 2 দ্বারা ভাগ করা যায় না, যেগুলো 2 দ্বারা ভাগ করা যায় না বিজোড় সংখ্যাকে বলা হয় অড নাম্বার। তাহলে বিজোড় সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7, 9, 11 এভাবে চলে যাবে, ঠিক আছে। যেগুলো 2 দ্বারা ভাগ করা যায় না সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, আর জোড় সংখ্যা হচ্ছে যেগুলো 2 দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে।
এবার আসছি প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হবে সে সমস্ত স্বাভাবিক সংখ্যা যেগুলির শুধুমাত্র দুটি গুণক বা ফ্যাক্টর থাকবে। সেই দুটি ফ্যাক্টর হলো সে সংখ্যাটি এবং 1। কোনটা সংখ্যা, ধরে নিলাম আমি 7। 7-এ দেখো তুমি 7কে শুধুমাত্র যাবে, 7-এর ফ্যাক্টর কি, শুধুমাত্র 7 আর 1, অর্থাৎ তুমি এমন কোনো অন্য ফ্যাক্টর পাবে না যেখান থেকে তুমি 7 পাবে। এমন তুমি যদি দেখো 12 তুমি 1 গণিত 12 পাবে সমান 12, তুমি 3 গণিত 4 12 পাবে, তুমি 6 গণিত 2 12 পাবে। তাহলে তুমি অন্যান্যভাবে তুমি 12 পাচ্ছ, শুধু 1 গণিত 12 সমান 1 গণিত 12 সমান তুমি 12 পাচ্ছ না। তুমি 3 গণিত 4 করেও 12 পাচ্ছ, 6 গণিত 2 করেও তুমি 12 পাচ্ছ। তাহলে 12টা কিন্তু কোনো প্রাইম নাম্বার নয়, ঠিক আছে। কিন্তু 7টা কিন্তু প্রাইম নাম্বার। কিন্তু 7কে তুমি শুধুমাত্র তার দুটোই মাত্র ফ্যাক্টর পাবে, যে দুটোই মাত্র তার গুণক পাবে, একটা হচ্ছে 7, একটা হচ্ছে 1। এমনই তুমি যদি 5কে দেখো, 5-এর ক্ষেত্রে তুমি শুধু 5 আর 1 এই দুটি ফ্যাক্টর পাবে, ঠিক আছে। এক্ষেত্রে তুমি অন্য কোনো ফ্যাক্টর পাবে না যেখান থেকে তুমি 5কে তৈরি করতে পারবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি 9কে যাও, তাহলে তুমি 9 সমান তুমি 9 গণিত 1 করতে পারো, বা তুমি 3 গণিত 3 করতে পারো। 3 গণিত 3 সমান হচ্ছে কিন্তু 9। তাহলে 3 গণিত 3 যদি 9 হয়, তাহলে আমি কি বলেছি, যদি 1 এবং সংখ্যাটি নিজে এই দুটি ফ্যাক্টর ছাড়া অন্য ফ্যাক্টর পাওয়া গেলে সেটা হবে কিন্তু মৌলিক সংখ্যা নয়, সেটা হবে কম্পোজিট নাম্বার, সেটা কম্পোজিট নাম্বারের মধ্যে পড়ছে। আর যদি শুধুমাত্র তার একটাই ফ্যাক্টর থাকে, একটা ফ্যাক্টর এবং সেটা নিজে একটা, ঠিক আছে, অর্থাৎ দুটো ফ্যাক্টর, একটা নিজে আর একটা 1, তাহলে হবে সেটা কি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো হবে? মৌলিক সংখ্যা হবে 2 দেখো কীভাবে মৌলিক সংখ্যা। 2 হচ্ছে 2-এর ফ্যাক্টর আমি কী পাবো, 2 গণিত 1। আর তুমি কীভাবে 2কে পাবে? আর কোনোভাবেই আমি 2কে পাবো না। তাহলে 2 গণিত 1, তাহলে 2 হচ্ছে নিজে একটা সংখ্যা এবং 1 হবে একটা, তাহলে আমি দুটোই মাত্র ফ্যাক্টর পাচ্ছি। সে সংখ্যাটা নিজে একটা ফ্যাক্টর, তার সঙ্গে 1 একটা ফ্যাক্টর, তাহলে 2ও হচ্ছে কি একটা মৌলিক সংখ্যা। 2 কিন্তু জোড় সংখ্যা, কিন্তু তবুও কিন্তু এটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। আর বেশিরভাগ ক্ষেত্রে কী দেখবো, যে জোড় সংখ্যাগুলো সব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সব কম্পোজিট নাম্বারের মধ্যে পড়বে। কিন্তু এই যে দুইটা আছে, দুইটা একটা ব্যতিক্রম। 2 জোড় সংখ্যা হওয়া সত্ত্বেও সে কিন্তু প্রাইম নাম্বার, এবং এই 2টা হচ্ছে সব থেকে ছোটো প্রাইম নাম্বার, ঠিক আছে। সব থেকে ছোটো মৌলিক সংখ্যা যদি জিজ্ঞেস করা হয়, সেটা হবে 2। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? 2, তারপর হচ্ছে তোমার 3, 5, 7, 11, এগুলো সব হচ্ছে কি, সব হচ্ছে প্রাইম নাম্বার, ঠিক আছে। এবং কম্পোজিট নাম্বার কি? কম্পোজিট নাম্বার হচ্ছে 4, 6, 8, 9, 10, অর্থাৎ যেগুলির সেই সংখ্যাটি এবং 1 ছাড়াও অন্যান্য ফ্যাক্টর পাওয়া যাবে। যেমন 4-এর ক্ষেত্রে কি ফ্যাক্টর পাওয়া যাবে? 4-এর ক্ষেত্রে 1 গণিত 4 হবে, আবার 2 গণিত 2 সমান 4 হবে। তাহলে 1ও পাচ্ছি ফ্যাক্টর, 4ও পাচ্ছি, 2ও পাচ্ছি, তাহলে এক্ষেত্রে কি এটা কম্পোজিট নাম্বার, ঠিক আছে। আবার তুমি 6 ক্ষেত্রে দেখো, 6 সমান আমরা 3 গণিত 2 পাবো, আবার 6 গণিত 1 পাবো। তাহলে 3ও ফ্যাক্টর, 2ও ফ্যাক্টর, 1ও ফ্যাক্টর, 6ও ফ্যাক্টর, তাহলে এখানে 4টে ফ্যাক্টর হয়ে যাচ্ছে। তাহলে এগুলো সব কম্পোজিট নাম্বার। আবার যেগুলোর আমি শুধুমাত্র সেই সংখ্যাটি এবং 1 এই দুটি মাত্র ফ্যাক্টর পাবো, সেগুলো হচ্ছে সব মৌলিক সংখ্যা, ঠিক আছে। সেগুলো সব মৌলিক সংখ্যা। আর 2-এর অধিক যদি আমরা ফ্যাক্টর পাই, সেক্ষেত্রে হবে সেটা কম্পোজিট নাম্বার। 2-এর অধিক যদি আমরা ফ্যাক্টর পাই, সেটা হবে কম্পোজিট নাম্বার, ঠিক আছে। তাহলে প্রাইম নাম্বার সম্পর্কে তোমাদের কোনো ডাউট নেই, ঠিক আছে। কম্পোজিট নাম্বার এবং প্রাইম নাম্বার দুটো আমরা জানলাম। এবার হবে রেশনাল নাম্বার, ঠিক আছে। রেশনাল নাম্বার কোনগুলো? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পিটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা অর্থাৎ ইন্টিজার, কিউটা হচ্ছে একটা ইন্টিজার, কিন্তু কিউটা 0 হওয়া চলবে না, ঠিক আছে। কিউটা 0 হয়ে গেলে কিন্তু ইনফিনিটি একটা অসংজ্ঞাত চলে আসবে। সেক্ষেত্রে কী হবে, এই কিউটা যে নট ইকুয়াল টু 0 হতে হবে এবং পি বাই কিউ আকারে সেটাকে প্রকাশ করতে হবে। যাতে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। রেশনাল নাম্বারকে বলা হয় মূলদ সংখ্যা, ঠিক আছে। সেটা কেমন টাইপের? ধরো 5কে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। 5/1, তাহলে আমার পি কি আসছে? পি আসছে 5, কিউ আসছে 1। তাহলে কিউ আমার এখানে 1 তো নট ইকুয়াল টু 0,
তাহলে এটা হচ্ছে একটা মূলত সংখ্যা। তেমন আমি 1/8 এটা একটা হচ্ছে মূলত সংখ্যা, আমি p/q আকারে প্রকাশ করতে পারলাম। ঠিক আছে, -4/5 এটা একটা মূলত সংখ্যা। ঠিক আছে, তারপর আমি 0 একটা মূলত সংখ্যা, আমি 12/5 করে লিখলাম, সেটা একটা মূলত সংখ্যা। ঠিক আছে, আবার একটা জিনিস দেখবে যে মূলত সংখ্যাগুলিকে আমি যদি ভগ্নাংশগুলিকে আমি যদি দশমিকে আনি, সেক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট মান পাওয়া যাবে। যেমন 1/8কে যদি আমি ভগ্নাংশ থেকে যে আমি দশমিকে নিয়ে আসি, সেক্ষেত্রে কী হবে, 1/8 সমান আমরা পাবো 0.125। ঠিক আছে, আমি যদি 12/5 আছে, 12/5কে যদি আমি দশমিকে নিয়ে আসি, সেক্ষেত্রে কী পাবো 2.4। ঠিক আছে, তাহলে এটা নির্দিষ্ট একটা আমরা দশমিক সংখ্যা পাচ্ছি, সেগুলো হচ্ছে সব কি মূলত সংখ্যা বা রেশনাল নাম্বার। ঠিক আছে, এবার ইররেশনাল নাম্বার বা অমূলত সংখ্যা কোনগুলো, তাহলে যে সমস্ত সংখ্যা যখন দশমিকে প্রকাশ করব সেগুলি কখনো শেষ হতে চাবে না, আবার পুনরাবৃত্তি হবে। ঠিক আছে, যেমন √2 তুমি যদি ক্যালকুলেটরে দেখো, তাহলে দেখবে 1.41421 এরকমভাবে চলে আসবে। ঠিক আছে, সেগুলো কিন্তু কি একটা ইররেশনাল নাম্বার, সেগুলো হচ্ছে একটা অমূলত সংখ্যা। এমন তুমি যদি √7কে দেখো, √7 তুমি মান পাবে 2.64575 এভাবে চলে যাবে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে কি অমূলত সংখ্যা, যেগুলোর মান আমরা কন্টিনিউ চলেই যাবে। ঠিক আছে, তো সেগুলোর ক্ষেত্রে এমনই উদাহরণ হবে √3, √5, পাই, তারপর এগুলো সব হচ্ছে কি ইররেশনাল নাম্বারের উদাহরণ। ঠিক আছে, তো ইররেশনাল নাম্বার বা অমূলত সংখ্যা কোনগুলো, যে সংখ্যাটি দশমিকে প্রকাশ করা হবে তখন সেগুলি শেষ হতে চাবে না। ঠিক আছে, সংখ্যাগুলি শেষ হতে চাবে না এবং পুনরাবৃত্তি হবে। আবার দেখো এখানে কি আছে, 1.4142, আবার 1 আসছে, আবার সে ঘুরে ঘুরে এবং ডট ডট হয়ে চলে যাবে। ঠিক আছে, সেগুলো কি অমূলত সংখ্যা। ঠিক আছে, আর মূলত সংখ্যা কোনগুলো, যেগুলো p/q আকারে প্রকাশ করা যাবে, যেখানে q ≠ 0। ঠিক আছে, এবং আমি যদি সেগুলোকে ভগ্নাংশ থেকে দশমিকে প্রকাশ করি, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যা, নির্দিষ্ট দশমিক সংখ্যা আমরা পাবো। ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে অমূলত সংখ্যার ক্ষেত্রে কিন্তু সেই নির্দিষ্টটা পাবো না। তাহলে রেশনাল নাম্বার আর ইরেশনাল নাম্বারের উদাহরণ বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের পাই দেবে এবং দেবে পরীক্ষাতে, যেগুলো কি রেশনাল নাম্বার না ইরেশনাল নাম্বার, তো সেগুলো আমরা জানবো, সেগুলো হচ্ছে ইরেশনাল নাম্বার বা অমূলত সংখ্যা, যদি বাংলা আসে তো অমূলত সংখ্যা। ঠিক আছে, তো এরপর আমরা জানবো পারফেক্ট নাম্বার। পারফেক্ট নাম্বার কি? পারফেক্ট নাম্বার হচ্ছে যে সংখ্যার ফ্যাক্টরগুলির যোগফল সংখ্যাটির সঙ্গে সমান। অর্থাৎ ধরো একটা 12 একটা উদাহরণ নিলাম, 12। ঠিক আছে, 12 ফ্যাক্টর কি আমরা জানি, 1 2 3 4 6 এবং 12। কোনো একটা সংখ্যার ফ্যাক্টরগুলির যোগফল যদি সংখ্যাটি হয়, কিন্তু যে নির্দিষ্ট সংখ্যা সেই সংখ্যাটি বাদ দিয়ে, এই সংখ্যার যেহেতু 12, তো 12টা বাদ দেবো। ঠিক আছে, 12টা একটা ফ্যাক্টর, কিন্তু 12টাকে বাদ দেবো, তার যে যোগফল সেই সংখ্যাটি হয়ে যায়। এক্ষেত্রে আমরা দেখি 1 + 2 + 3 + 4 + 6, তাহলে কী আসছে, 3 3 6 6 6 + 4 + 6, তাহলে কী আসছে দেখো, 3 + 3 কী আসছে, 6 আচ্ছা 10 16, তাহলে আসছে কি 16, আমার হতে হবে কি 12, তাহলে 12টা কি পারফেক্ট নাম্বার নয়। তাহলে পারফেক্ট নম্বর কি, যদি আমি 6-এর ক্ষেত্রে দেখি, 6-এর কি, 6-এর ফ্যাক্টর কী কী দেখো, 1 6-এর ফ্যাক্টর, 2 6-এর ফ্যাক্টর, 3 6-এর ফ্যাক্টর এবং 6টা নিজের ফ্যাক্টর। এই 6টা আমি বাদ দিতে বললাম, যে সংখ্যাটা নিজে একটা বাদ, তার অন্যান্য ফ্যাক্টরগুলি যদি যোগফল যদি সেই সংখ্যাটি হয়, তাহলে এক্ষেত্রে কি 1 + 2 + 3, তার যোগফল যদি আমরা করি তো দেখো 6 পাচ্ছি। তাহলে কি 6 একটা হচ্ছে কি পারফেক্ট নাম্বার। ঠিক আছে, তো 6 একটা পারফেক্ট নাম্বার, কিন্তু 12 পারফেক্ট নাম্বার নয়। সেরকম তুমি যদি 5 দেখো, 5-এর ফ্যাক্টর 1 আর 5, তার 5টাকে বাদ দিলাম, প্রথম যে সংখ্যা সেই সংখ্যাটি বাদ, সেটা মাত্র 1 পড়ে রয়েছে, সেটা 5টা, তাহলে কি একটা পারফেক্ট নাম্বার নয়। ঠিক আছে, 12 পারফেক্ট নাম্বার নয়। বেশিরভাগ ক্ষেত্রে পারফেক্ট নাম্বার পাবে না, পাবে কোনটা, 6 পাবে। এছাড়াও তোমরা পারফেক্ট নাম্বার পাবে 28। তোমরা 28টা যদি করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু 28-এর ফ্যাক্টর কী কী পাবে দেখো, 1 2
4 7 14 এবং 28, তা 28টা আমরা বাদ দেবো। ঠিক আছে, তাহলে 1 + 2 + 4 + 7 + 14, তো কী পাবো দেখো 3, 1 + 2 3, 3 + 4 7, 7 + 7 14 + 14, তাহলে হবে 28। তাহলে কি 28টা হচ্ছে একটা 28 হচ্ছে একটা পারফেক্ট নাম্বার। 28 পারফেক্ট নাম্বার, 6 পারফেক্ট নাম্বার। ঠিক আছে, তাহলে পারফেক্ট নাম্বার তোমাদের যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা পারবে। ঠিক আছে, যদি তার পারফেক্ট নাম্বার কোনগুলো, যদি তার ফ্যাক্টরগুলির যোগফল যদি সে নাম্বারটার সঙ্গে কোনো একটা নাম্বারে যদি ফ্যাক্টরগুলির যোগফল সে নাম্বারটিই পায় ঘুরে, তাহলে সেটা পারফেক্ট নাম্বার। কিন্তু সেক্ষেত্রে কি সেই ফ্যাক্টরগুলির মধ্যে একটা ফ্যাক্টরকে বাদ দিতে হবে, সেই ফ্যাক্টর নিজস্ব ফ্যাক্টরটা, সে নিজেই যে ফ্যাক্টর সেই ফ্যাক্টরটা বাদ দিতে হবে। সেই ফ্যাক্টর বাকি যে ফ্যাক্টরগুলো আছে সেগুলোর যোগফল যদি সেই সংখ্যাটি পাওয়া যায়, সেটা হবে একটা পারফেক্ট নাম্বার। ঠিক আছে, পারফেক্ট নাম্বার জানা গেল। তো আজকের মতো নাম্বার সিস্টেমের এখানেই শেষ। এর পরের দিন আমরা ডিভিজিবিলিটি বা বিভাজ্যতার পরীক্ষা সেটা আমরা জানবো, যে কোনোটা সংখ্যাকে 2 দ্বারা বিভাজ্য কোনগুলি হবে, কোনো সংখ্যাকে 5 দ্বারা বিভাজ্য কোনগুলি হবে, 4 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। একটা সংখ্যাকে আমরা ডাইরেক্ট একটা কোনো সংখ্যা ধরবো, হলো 552। এই সংখ্যাটা একটা সহজ ট্রিক্সের সাহায্যে আমরা জানতে পেরে যাবো যে এটা কী দ্বারা বিভাজ্য হবে, 9 দ্বারা বিভাজ্য হবে না হবে না, সেটা খুব সহজে আমরা জানতে পারবো। সেটা আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই। চ্যানেল যদি নতুন হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পছন্দ হলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে উৎসুক হই। ধন্যবাদ।